আজকের সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং এই নতুন নতুন তথ্যগুলি সবার কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আগামী 7 জুন অর্থাৎ মঙ্গলবার সকাল 10টায় 14টি ওয়েবসাইটে প্রকাশ করা হবে এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিকের ফলাফল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পরই এই 14টি ওয়েবসাইটে প্রকাশ করা হবে ফলাফল। এই 14টি ওয়েবসাইটগুলি হলো result.sebaonline.org, resultasam.nic.in, www.indiaresults.com, www.result.shiksha, www.assamshiksha, www.assamonline.in, examexcetera.com, www.schools9.com, www.iresults.net, assamjobalerts.com, assamresults.in, anycare.com, www.jagoranjosh.com এবং www.vidyabhishon.com। 15 দিনের মাথায় আবারও কৃত্রিম বন্যায় ভাসলেন করিমগঞ্জ শহরবাসী। বৃহস্পতিবার শেষ রাতের একটানা 3 ঘন্টার ধারাবর্ষণের বন্যার রূপ নিল গোটা শহর। এই কদিন আগেই ভয়াবহ বন্যা থেকে প্রাথমিকভাবে রক্ষা পেলেও এদিনের একধারা বৃষ্টিতে শহরের অনেক এলাকা কৃত্রিম বন্যার রূপ ধারণ করে। শহরবাসীকে কৃত্রিম বন্যা থেকে পরিত্রাণ দিতে শুক্রবার সকালে পুরসভার দলবল নিয়ে মাঠে নামেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব সহ উপপুরপতি সুকেন্দু দাস। এদিকে গত কয়েকদিন থেকে শহরের বিভিন্ন এলাকায় নালা নর্দমা পরিষ্কারের কাজে হাত দিলেও জমা জলের সমস্যা থেকে কিছুতেই পার পাচ্ছেন না শহরের নাগরিক। অন্যদিকে সরকারি জমি বেদখল করতে স্টেশন রোড থেকে আরম্ভ করে সেটেলমেন্ট সহ শহরের বিভিন্ন এলাকায় বুলডোজার চালানোর সময়ই আরও একবার কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে মানুষের ঘরবাড়ি জলে জলমগ্ন হয়ে ওঠে। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমালেও পরদিন ভোরের আলো ফুটে উঠতেই শহরের কয়েকটি এলাকায় মানুষের বসত ভিটায় জলে জলাকার হয়ে ওঠে। করিমগঞ্জ রেল স্টেশনে মিটার গেজ লাইনের কোনো অস্তিত্ব নেই। যদিও গাট লাইন গুদামের সামনে মিটার গেজ লাইন পাতা রয়েছে, যা কোনো কাজে আসছে না। এই রেল লাইন তুলে নিলে শহরের রাস্তাঘাট খানিকটা বড় করা সম্ভব হবে। তাই এই রেল লাইন তুলে নেওয়ার আর্জি নিয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের জিএম অংশুল গুপ্তার সঙ্গে দেখা করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি জিএমের সঙ্গে দেখা করে উপরোক্ত দাবি তুলে ধরার পাশাপাশি করিমগঞ্জ থেকে গৌহাটি পর্যন্ত ইন্টারসিটি ট্রেন চালু করা, বদরপুর গৌহাটি রেল পরিষেবা চালু করা, প্রস্তাবিত ইন্টারন্যাশনাল রেল টার্মিনাল সহ ভারত বাংলাদেশ রেল পরিষেবা নিয়ে দীর্ঘ সময় কথা বলেন। পরবর্তীতে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ জানান, জিএম অংশুল গুপ্তা আশ্বাস দিয়েছেন যে করিমগঞ্জের গাটলাইন গুদামের সামনে থেকে এই রেল লাইন তুলে নেওয়া হবে। নিলামবাজার থানার ওসি সুরজ দত্তকে পুনর্বহাল করে নিলামবাজার থানাতেই থাকার দাবি জানালেন বৃহত্তর ব্রাহ্মণ শাসন এলাকার বহুল সংখ্যক জনগণ। এ মর্মে বৃহস্পতিবার ব্রাহ্মণ শাসন এলাকার কয়েক শতাধিক জনগণের স্বাক্ষর সম্বলিত এক স্মারকপত্র করিমগঞ্জের পুলিশ সুপার পদ্মনাথ বড়ুয়ার হাতে তুলে দেন তারা। এরপর সাংবাদিকদের সম্মুখে প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুল রৌফ সহ স্থানীয় একাংশ পঞ্চায়েত প্রতিনিধিরা বলেন, নিলামবাজার থানার ওসি সুরজ দত্তকে নিলামবাজার থানাতেই রাখার জন্য তারা পুলিশ সুপারের নিকট এই স্মারকপত্র দিয়েছেন। তারা আরও উল্লেখ করেন, সুরজ দত্ত নিলামবাজার থানার ওসির দায়িত্ব নেওয়ার পরই এই এলাকায় অসামাজিক কার্যকলাপ অনেকটাই হ্রাস হয়েছে। থানায় দালালদের দৌরাত্ম্য অনেকটা কমেছে। সংশ্লিষ্ট এলাকার মানুষ আগের তুলনায় শান্তিতে আছেন। তাই সুরজ দত্তের মতে কর্মঠ একজন ওসিকে নিলামবাজার থেকে বদলি না করার জন্য এসপিকে তারা অনুরোধ জানিয়েছেন। পুলিশ সুপার পদ্মনাথ বড়ুয়ার হাতে প্রদান করা স্মারকপত্রে ব্রাহ্মণ শাসন এলাকার বেশ কয়েকজন মানুষের স্বাক্ষর রয়েছে। অবশ্য এসপি তাদের আশ্বস্ত করেছেন বলে জানিয়েছেন আব্দুল রৌফ সহ অন্যান্যরা। দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন ব্লকের অন্তর্গত আঙ্গনওয়াড়ি বিভাগে ব্যাপক দুর্নীতি চলছে বলে বেশ কয়েকটি অভিযোগ অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাতে রয়েছে। তবে শিশু খাদ্য নিয়ে দুর্নীতি কোনো অবস্থায় বরদাস্ত করবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে পরিষদের দক্ষিণ হাইলাকান্দি আঞ্চলিক সমিতি। এর সঠিক তথ্য প্রমাণের জন্য গত 3 জুন থেকে প্রত্যেকটি সেন্টারে যাওয়া শুরু করেছে যুব ছাত্র পরিষদের প্রতিনিধি দল।
এ প্রক্রিয়া ব্যক্ত করেছেন পরিষদের সম্পাদক শাইনুল মজুমদার। তিনি আরও বলেন, গ্রামাঞ্চলের শিশুদের সঙ্গে সাক্ষাৎ করবে যুব ছাত্র পরিষদের সদস্যরা। তাদের কাছ থেকে সব ধরনের অভিযোগ নিয়ে আইনের দ্বারস্থ হবেন তারা। পাতারকান্দি শিক্ষাখণ্ডের হুসানিয়া হাইস্কুলে বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। বর্তমানে মোট 17 জন শিক্ষক কর্মচারী এবং খাতায় কলমে ছাত্রছাত্রী 70 জন হলেও বাস্তবে ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র 20 থেকে 25 জন। মিড ডে মিল বছরের পর বছর বন্ধ রেখে আত্মসাৎ করার অভিযোগ। কিছু শিক্ষক মাসে 1-2 দিন এসে সই দিয়েই চলে যান বলে অভিযোগ। এবছর 4টি ফাইনাল পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র 7 জন। অথচ বিভাগীয় নিয়ম অনুযায়ী হাই স্কুলের 4টি ফাইনাল পরীক্ষায় মোট 50 জন পরীক্ষার্থী থাকা বাধ্যতামূলক। 2013 সালে প্রাদেশিকীকরণ হলেও এইভাবে চলছে প্রতিষ্ঠানটির অবস্থা। গত 15 মার্চ করিমগঞ্জের স্কুলসমূহের পরিদর্শক অনুপ কুমার দাস এবং প্ল্যানিং অফিসার অসিত দত্ত সরেজমিনে তদন্ত গিয়ে প্রতিষ্ঠানটি বন্ধ দেখতে পেয়ে স্কুল প্রধানকে ফোন করে ডেকে এনে বন্ধের কারণ জিজ্ঞাসা করলে উত্তর পান ইসাবিল ও জফরগড় পরীক্ষা কেন্দ্রে শিক্ষকরা যাওয়ার কারণে প্রতিষ্ঠানটি ছুটি দিয়ে গেছেন। প্রশ্ন উঠেছে, সব শিক্ষক কর্মচারী সত্যিই কি পরীক্ষা কেন্দ্রে গিয়েছেন? এই স্কুলের কিছু শিক্ষক প্রাইভেট স্কুলের সঙ্গে জড়িত বলেও অভিযোগ উঠেছে। দক্ষিণ হাইলাকান্দির বরুণসরা জিপিতে মোবাইল টাওয়ার নির্মাণ সহ নেটওয়ার্কের দাবিতে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের হুঙ্কার দিলেন এলাকার জনগণ। মোবাইল নেটওয়ার্কের জন্য রাইজর দল এবং কৃষক মুক্তিকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামলেন বরুণসরার জনগণ। দক্ষিণ হাইলাকান্দির বরুণসরা জিপিতে মোবাইল টাওয়ার না থাকায় ব্যাপক দুর্ভোগ পোহাচ্ছেন এলাকার বাসিন্দারা। সামান্য একটি ফোন করার জন্য কয়েক কিলোমিটার দূরে যেতে হয় বাসিন্দাদের। এখানকার পড়ুয়াদের অনলাইনে পড়াশোনা করার কোনো সুযোগই নেই। তাই রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কৃষক নেতা জাহির উদ্দিন লস্কর, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির নেতা ফরিদ উদ্দিন লস্কর, খাইরুল ইসলাম বরবুইয়া, জাবেদ আহমদ লস্কর, রাইজর দলের লুৎফুর রহমান লস্কর, শান্তমণি রিয়াং, সাইদুল ইসলাম লস্কর প্রমুখের নেতৃত্বে বরুণসরার জনগণ মিছিল করে প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা বলেন, অবিলম্বে বরুণসরায় মোবাইল টাওয়ার নির্মাণ না করলে তারা কৃষক মুক্তির নেতৃত্বে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবেন। 2 বছর পর আজ অর্থাৎ রবিবার রাজ্যের প্রথম হজযাত্রীর দল মদিনা অভিমুখে রওনা হবে। 150 জনের হজযাত্রীর প্রথম দলটি আজ দুপুর 1:30টায় বিশেষ বিমানযোগে গৌহাটি বিমানবন্দর থেকে যাত্রা করবেন। মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি পতাকা দেখিয়ে এই যাত্রার শুভারম্ভ করবেন। আজ এই যাত্রা শুরু হওয়ার পর 17 জুন পর্যন্ত প্রতিদিন 2টি করে বিমানে আসামের হজযাত্রীরা মদিনা অভিমুখে যাত্রা করবেন। আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসাবে আগামী সোমবার থেকে 11 জুন পর্যন্ত আইকনিক সপ্তাহ পালন করা হবে। এ উপলক্ষে অর্থ মন্ত্রণালয় এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আসামের 2টি জেলাসহ 75টি জেলায় এই উৎসবের সূচনা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার নতুন দিল্লির বিজ্ঞান ভবন থেকে সরাসরি ভাষণ দেবেন এবং ন্যাশনাল পোর্টালে অফ ক্রেডিট লিঙ্ক উন্মোচন করবেন। এদিকে এই উপলক্ষে ওই দিন সকাল 9:30টায় শিলচর গান্ধী ভবনে কাছার জেলার লিড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখা যাবে এবং সকাল 10:30 থেকে দূরদর্শন, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে এই অনুষ্ঠান উপলব্ধ হবে।